আমার নিজেরই লেখা কবিতা জীবনের রোজ নামচা। দিনের শেষে এক রাশ ক্লান্তি নিয়ে যখন ফিরি ঘরে, গরম চায়ের পেয়ালায় ঠোঁট ডুবিয়ে ভাবতে বসি, বেঁচে থাকার জন্য কি এই কাজ, না কাজের জন্য বেঁচে থাকা। শতেক জনের প্রশ্ন ছিল, বড় হয়ে কি হবি? আজ সেই প্রশ্নের উত্তর পেলাম, আমি শৈশবের অপু হতে চাই। হাঁপিয়ে উঠেছি রোজের এই গড্ডালিকায়, চাই নিশ্চিন্ত বিশ্রাম। টাকার বিনিময়ে জগৎ সংসারকে চিনলাম, আর টাকার অভাবে চিনলাম আপনজনকে। নিজের উপার্জনের সাথে বুঝলাম, সব শখ পূরণ হতো মা বাবার অর্থে, নিজের উপার্জন তো ব্যাস সংসারের স্বার্থে। হাসতে না চাইলেও হাসতে হয়, কেমন আছেন জানতে চাইলে বলতে হয় ভালো আছি। এটাই জীবন নাটকের রোজ নামচা। সংসারে দেশ লাইয়ে দরকার হয় না, এখানে মানুষ মানুষের উন্নতিতে নিজেরাই জ্বলে ওঠে। বিশ্বের বিজ্ঞানীরা খুঁজে বেড়াচ্ছেন রোগাক্রান্ত জীবন কিভাবে রক্ষা করা যায়, কেউ কখনো খোঁজে না জীবনে শান্তি কিভাবে রক্ষা পায়, মৃত্যু আর নিদ্রায় কি ফারাক বুঝতে শিখেছি। নিদ্রা হলো অর্ধেক মৃত্যু, আর মৃত্যু হলো নিশ্চিন্ত নিদ্রা। সকালের শেষে রাত আসে, জীবনের একটা করে দিনের ক্ষয় হয়, কেউ কেঁদে হালকা হয়, কেউ আবার হেসে কান্নাকে লুকায়। সারাটা জীবন অনেক প্রশ্নের উত্তর খুঁজে ফিরছিলাম, জানতাম না সব উত্তর যেন ঘরের মধ্যেই লুকিয়েছিল। ছাদ বলছে উচ্চ চিন্তন করে যাও, পাখা জানালো শান্ত থাকো, দেয়ালের ঘড়ি জানালো প্রতি মুহূর্ত মূল্যবান, আয়না জানালো কিছু করার আগে নিজের মধ্যে উঁকি মেরে দেখো, জানালা বলল দুনিয়াকে দেখো, আর ক্যালেন্ডার বলে উঠল আপ টু ডেট থাকো, আর দরজা জানালো মনটাকে দরাজ রাখো। জগৎকে চিনেছি খোলা চোখে, তাই ধরা পড়েছে নির্মম ছবির কোলাজ। আমরা স্মৃতির বড়াই করি, বড় বড় তথ্য সূত্র কবিতা মুখস্থ বলি, বড়াই করে বলি দেখো আমি কত জানি। আমি দেখেছি আত্মীয় বিয়োগের ক্ষণিকের চোখের জল, তারপর হাসি হট্টগোল ধরনি যেন রসাতল। জীবন মানে পথ চলা, শুধুই পথ চলা, সেই সাথে খুঁজে ফেরা নিজেকে। জীবন হলো একটা সাদা ক্যানভাস, রং তুলির অনেক রঙের আঁচড়, এ রঙগুলোর মধ্যে খুঁজে বেড়ানো, রঙগুলোর সাথে নিজেকে রাঙানো, খুঁজে বেড়ানো সবচেয়ে আপন রঙগুলিকে। বিচিত্র সংজ্ঞা নিয়ে জীবন বড় জটিল, কখনো বহমান নদীর মতন সচল, কখনো আবার জগদ্দল পাথরের মতন অচল। আমার বলতে ইচ্ছে করছে, জীবন তো কবিতা নয়, জীবনকে কবিতা করে তুলতে হয়।